কয়েকদিনের রেকর্ড বৃষ্টিতে সৃষ্ট ব্যাপক বন্যায় বিপর্যস্ত হয়ে পড়েছে হংকং এবং দক্ষিণ চীনের বেশ কয়েকটি শহর। কয়েক দশকের মধ্যে সবচেয়ে ভারী বৃষ্টিপাত এবং ব্যাপক বন্যায় বন্ধ রাখা হয়েছে স্কুল ও অন্যান্য প্রতিষ্ঠান। সীমান্তে কার্গো পরিষেবা স্থগিতের পাশাপাশি ব্যাহত হচ্ছে সড়ক ও রেল চলাচল। আবহাওয়া দপ্তর জানিয়েছে, বৃহস্পতিবার থেকে এই পর্যন্ত হওয়া বৃষ্টিপাত ১৪০ বছরের মধ্যে রেকর্ড পরিমাণ। মূলত সাওলা ও হাইকুই টাইফুন দুটি খুব অল্প সময়ের মধ্যে দক্ষিণ চীনে আঘাত হানায় ওই এলাকায় ভারী বৃষ্টিপাত ও বন্যা শুরু হয়। কর্তৃপক্ষ জানিয়েছে, ২৪ ঘন্টায় কমপক্ষে ৮৩ জন বন্যা উপদ্রুত মানুষকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। ভূমিধসে কিছু রাস্তা বন্ধ রয়েছে। ঘন্টায় ৭০ মিলিমিটারের বেশি বৃষ্টিপাতের কারণে আবহাওয়া কর্তৃপক্ষ বৃহস্পতিবার রাতে ব্ল্যাক রেইনস্টর্ম সিগন্যাল সতর্কতা জারি করেছে। এছাড়া দক্ষিণ চীন ও হংকং সীমান্তবর্তী শেনজেন শহরের প্রবল বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। প্লাবিত হয়েছে হংকং শহরের ক্রস হারবার টানেল। আকস্মিক বন্যা সতর্কতার পাশাপাশি গুয়াংডং প্রদেশে বেশ কয়েকটি ফ্লাইট বাতিল করা হয়েছে এবং নিচু এলাকার বাসিন্দাদের নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়ার ব্যবস্থা করা হচ্ছে।